William Blake was one of the greatest romantics produced by England. Chronologically, he belonged to the second half of the 18th century, that is, the transition period between the neoclassical age of Pope and Dryden and Dr. Johnson and the romantic age of Wordsworth, Coleridge, Shelley, Keats, and Byron. But if you look at his work, he was a visionary. He was somebody who would create his own myths, his own images, and he gave greatest importance to imagination. Many of his works are so complex that it is almost impossible for the readers to understand, to comprehend what he is trying to convey through them. But two of his collections, the Songs of Innocence and the Songs of Experience. Songs of Innocence was published first in 1789. Interestingly, in 1798, Lyrical Ballads was published, and that marked the beginning of the Romantic Age. And 4 years later, in 1794, came a collection of poems that was entitled Songs of Innocence and Songs of Experience. So one had 19 poems, he had 19 Songs of Innocence, and I think it was around 26 poems included in the Songs of Experience. Now, this volume, or these two collections comprising this volume, the poems of this collection are very popular. There have been innumerable, critical commentaries on these poems. These are also very complex, but lovable. Today, I want to discuss just one single poem called The Tiger, which is included in the Songs of Experience. But as I do so, obviously, I'll have to give you a little bit of idea about what we mean by innocence and experience in Blakean terms. And as usual, I'll be using a bilingual method. I will obviously also bring in Bengali as I teach. And I'll try to make things simple for you. So it's Blake for the beginners. Now, when I say innocence, jetake banglay amra sharollo boli, sharolota. We are reminded of our childhood days. We are reminded of that world which is unblemished by any kind of complexity, corruption, moral depravity. That Edenic innocence. The Edenic innocence that was present before the fall. And once the forbidden apple was tasted in that Garden of Eden, innocence changed to experience. Experience can also stand for knowledge. Knowledge that gives you wisdom, but that also robs you of your simplicity, of that happiness which comes out of innocent ignorance. Chhelebelar ekta adbhut anondo ache je anondo ta boro hoye ar paoa jay na kintu sobche dukher bishoy hocche ki jano jokhon amra choto thaki tokhon amra kintu ছোটবেলাকার যে আনন্দটা সেটাকে গুরুত্ব দিতে শিখি না সেটা কতটা ভ্যালুয়েবল কতটা দুষ্প্রাপ্য সেটা বুঝতে শিখি যখন বড় হই তখন যখন খুব ছোট থাকি তখন আমরা বড়দের খুব হিংসে করি তখন আমাদের মনে হয় যে বড়রা কত বেশি প্রিভিলেজড
তারা কত বেশি স্বাধীন, তারা ডিসিশন মেকিং এর জায়গায় রয়েছে। এবং আমাদের খুব ইচ্ছে হয় বড় হবার, কিন্তু যখন আমরা বড় হয়ে যাই তখন জীবনটা হঠাৎ ভীষণ কমপ্লিকেটেড হয়ে যায়। বড় হওয়ার পরের যে আনন্দ, সেই আনন্দটার সঙ্গে ছেলেবেলার আনন্দের একটা বিশাল পার্থক্য আছে। কারণ এখনকার আনন্দটার জন্য অনেক দাম দিতে হয় এবং মানুষ ভীষণ কনশাস হয়ে পড়ে, মানুষ সব কিছু বুঝে যায়, এটাও বুঝে যায় যে আনন্দটা ভীষণ ভীষণ ক্ষণস্থায়ী। কাজে এই পুরো জিনিসটার মধ্যে দিয়ে আমাদের মধ্যে একটা উপলব্ধি হয়, উই ফিল দ্যাট উই হ্যাভ রিয়েলি লস্ট সামথিং প্রেশাস অ্যান্ড আ ডিজায়ার ইজ ইভোকড উইদিন আস টু রিগ্রেস টু আর চাইল্ডহুড, টু গো ব্যাক টু আর চাইল্ডহুড, টু ব্রিং ব্যাক দ্যাট ইনোসেন্স ইন আর লাইফস। কাজে ইনোসেন্স অ্যান্ড এক্সপিরিয়েন্স এটা দুটো কন্ট্রারি স্টেট। প্রথম যে ইনোসেন্সের কথা আমরা বলছি, সেই ইনোসেন্সটা হচ্ছে বলতে পারো সেই ইনস্টিংটিভ একটা একদম এলিমেন্টাল যে ফার্স্ট স্টেজ অফ ইউর লাইফ, ওয়েন ইউ আর টোটালি আনঅ্যাওয়ার অফ দি রুড রিয়ালিটিস অফ অ্যাডাল্টহুড, দ্য কমপ্লেক্সিটিস অফ অ্যাডাল্টহুড, দ্য পলিউশন অফ অ্যাডাল্টহুড। অ্যান্ড দেন ওয়েন ইউ গেইন দ্যাট নলেজ, ওয়েন ইউ রিচ দ্যাট ফেজ অফ লাইফ, মেবি ইউ হ্যাভ গ্রেটার ফ্রিডম ইন দ্য ফিজিক্যাল সেন্স, মেবি ইউ হ্যাভ মোর নলেজ, ইউ আর ওয়াইজার, ইউ আর গিভেন দ্য প্রিভিলেজ অফ ডিসাইডিং থিংস ফর ইউর সেলফ, বাট ইউ লুজ দ্যাট জয় উইচ অ্যারাইজেস আউট অফ ইনোসেন্স অ্যান্ড সিম্পলিসিটি। তখন অনেক রেসপন্সিবিলিটিস চলে আসে, ইউ বিকাম রেসপন্সিবল ফর ইউর অ্যাকশনস, জীবন অনেক বেশি ইনসিকিওর হয়ে যায়, অনেক বেশি অ্যাংজাইটি চলে আসে, কেয়ার চলে আসে, ওয়ারিজ চলে আসে, হারিজ চলে আসে, যেটা ছেলেবেলায় থাকে না, ওই ইডেনিক ইনোসেন্সটা চলে যায়। সো ইনোসেন্স লিডস টু এক্সপিরিয়েন্স। ব্লেকের এই দুটো কালেকশন ভারী সুন্দর এবং আমরা সবসময় পেয়ার্স পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে যে গানগুলো উনি লিখেছিলেন সংস অফ ইনোসেন্সে, সেই প্রত্যেকটা সং, প্রত্যেকটা কবিতার ভেতরেতে ওই সিম্পলিসিটিটা বিউটিফুলি রিফ্লেক্টেড হয়েছে, ল্যাঙ্গুয়েজে, কনস্ট্রাকশনে, ইমেজারিতে, সব কিছুতে। আর ঠিক তার প্যারালাল যে পোয়েমটা আমরা পাচ্ছি সংস অফ এক্সপিরিয়েন্সে, সেখানে কিন্তু আমরা ওই অ্যাডাল্ট ওয়ার্ল্ডের কমপ্লেক্সিটি, পলিউশন, তার একটা রিফ্লেকশন পাচ্ছি। অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি গ্রিম অ্যান্ড গ্রেভ হয়ে যাচ্ছে সংস অফ এক্সপিরিয়েন্সে। একটা আরেকটাকে কমপ্লিট করছে, একটা আরেকটার কম্প্যানিয়ন বলতে পারো, ওয়ান ইজ ফলোয়িং দি আদার। এ দুটো কালেকশনের ওপরে বড় সেশন দেয়া যায় পরে, এইটুকু সময়ের মধ্যে বলা সম্ভব নয়। যদি টাইগারের ওপর তোমাদের কিছু বলতে হয়, টাইগারও ভীষণ কমপ্লেক্স একটা পোয়েম, যেটা একটা ছোট্ট সেশনে কভার করা যায় না, তবু আই ক্যান জাস্ট গিভ ইউ সাম কাইন্ড অফ অ্যান আইডিয়া। ওই যে বললাম ব্লেক ফর দ্য বিগিনার্স। তো আমরা আজকে যদি দুটো কবিতাকে নিই, সংস অফ ইনোসেন্সে ইউ হ্যাভ আ পোয়েম কল দ্য ল্যাম, আর সংস অফ এক্সপিরিয়েন্স ইউ হ্যাভ আ পোয়েম কল দ্য টাইগার। এবং এটাকে আমরা আবার বলি, এটা একটা পেয়ার, দ্য ল্যাম অ্যান্ড দ্য টাইগার। এবং এই দুটো সবচেয়ে পপুলার, ভীষণ পপুলার, এগুলো এটা সবচেয়ে বেশি বোধহয় এটা নিয়ে ডিসকাশন হয়েছে
অ্যান্থোলজিগুলোতে ইনক্লুড করা হয়েছে এই দুটো, এবং অনেক সময় এটাকে একটা পেয়ার হিসেবেতেই ট্রিট করা হয়। এক্সপিরিয়েন্স মানে কিন্তু ইভিল বোঝাচ্ছে না, এক্সপিরিয়েন্সটা বলতে পারো একটা ন্যাচারাল কালমিনেশন অফ ইনোসেন্স। যে ইনোসেন্সের তুমি গুরুত্বটাই বোঝো না, যে ইনোসেন্সের তুমি ভ্যালুটাই বোঝো না, যেমন দিনের আলোটা কতটা সুন্দর, কতটা মূল্যবান, সেটা তুমি কখন বুঝবে? যখন রাতের মধ্যে দিয়ে যাবে। রাতের অন্ধকার না থাকলে তুমি দিনের আলোর গুরুত্ব কোনো দিন বুঝবে না। কাজে এক্সপিরিয়েন্সকে দরকার, ইনোসেন্সের ভ্যালুয়েশনটা প্রপার হওয়ার জন্যে এক্সপিরিয়েন্সটা খুব দরকার। আদারওয়াইজ যেটা যেটার সম্বন্ধে তোমার কনসিয়াসনেস নেই, যেটাকে তুমি কনসিয়াসলি ইভ্যালুয়েট করতে পারছো না, কনসিয়াসলি অ্যাপ্রিসিয়েট করতে পারছো না, সেটা তো অবভিয়াসলি তার যে তার যে বলতে পারো তার যে আইডেন্টিটিটা, সেটা ভীষণই একটা ক্রিটিক্যাল স্টেজে রয়েছে, সেটা তোমার কাছে তো প্রপারলি এক্সিস্টই করে না তাহলে। সো হোয়েনএভার ইউ আর এনজয়িং সামথিং, অ্যাপ্রিসিয়েটিং সামথিং, আন্ডারস্ট্যান্ডিং সামথিং, কম্প্রিহেন্ডিং সামথিং, ওনলি দেন দ্যাট সামথিং বিকামস ইম্পর্টেন্ট, দ্যাট সামথিং অবভিয়াসলি ইউনো গ্র্যাজুয়ালি ফর্মস অ্যান আইডেন্টিটি অফ ইটস ওন সেলফ। তো সেটার জন্যে তোমাকে তার অপোজিট একটা একটা ফেজের মধ্যে দিয়ে যেতে হবে, এবং তখন তুমি অবভিয়াসলি বুঝতে পারবে, যখন এই ফয়েলটাকে দেখবে তখন বুঝতে পারবে যে তুমি কী হারিয়েছ। তখন তোমার ভেতরেতে একটা লঙ্গিং তৈরি হবে সেটাকে ফিরে পাওয়ার। তাহলে ইনোসেন্সকে যদি আমি দ্য ল্যাম্প দিয়ে রিপ্রেজেন্ট করি, তাহলে এক্সপিরিয়েন্সকে উনি রিপ্রেজেন্ট করছেন দ্য টাইগার দিয়ে। তবে এখানে একটা অদ্ভুত সুন্দর ব্যাপার আছে, সংস অফ ইনোসেন্স অ্যান্ড এক্সপিরিয়েন্সের শেষে গিয়ে ব্লেক একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছেন। উনি বলছেন, ইনোসেন্স লিডস টু এক্সপিরিয়েন্স, বাট এক্সপিরিয়েন্স উইল লিড ইউ টু আ হায়ার স্টেট অফ ইনোসেন্স উইচ কামস থ্রু ইমাজিনেশন। হোয়াট ডাজ ই মিন বাই দিস? তোমার যখন বয়স বেড়ে গেল, সংসারের জটিলতা, কষ্ট, বড় হওয়ার খুব শখ ছিল, তো ওই যেরকম হয় না যে স্কুল লাইফটা যখন থাকে তখন মনে হয় স্কুলে ভীষণ রিগারাস ডিসিপ্লিন, স্কুলে সাংঘাতিক রকমের একটা নিয়মের মধ্যে থাকতে হয়, ইস দিদিরা দাদারা কলেজে কত ভালো থাকে। আবার যখন কলেজ লাইফটা আসে তখন মনে হয় উফ ইউনিভার্সিটি লাইফটা কত বেটার, মানে আমরা আরও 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 বেশি স্বাধীন হতে চাই। ইউনিভার্সিটি লাইফ এলে পরে মনে হয় উফ পড়াশোনাটা শেষ হলে বাঁচি, নিজের ইচ্ছে মতন চাকরি করব, যা খুশি তাই করে বেড়াবো। তো এই যে একটা কামনা ফ্রি হওয়ার, কিন্তু কি মজা বলো তো, তুমি যত বেশি ফ্রি হতে হতে যাবে তত বেশি তোমার মধ্যে বন্ধনে জড়াবার একটা ইচ্ছে জাগবে। ইউনিভার্সিটি গিয়ে মনে হবে ইস যদি কোনো টিচার আমাকে সেই স্কুলের মতন করে ডেকে নিয়ে বকত বা রেগুলার জিজ্ঞেস করত আমি পড়াশুনো ঠিক করে করছি কি না, খাতাগুলো কারেক্ট করে দিত, ধরে ধরে পড়িয়ে দিত, তাহলে বেশ হতো, এত চাপ একা আর নিতে পারি না, কেউ পড়তেও বলে না, কেউ ক্লাসেও যেতে বলে না, কেউ কোনো চাপও দেয় না, কিন্তু দিনের শেষে রেজাল্ট ভালো করা, ডিগ্রি হাসিল করা, চাকরি জোগাড় করা, নিজের পায়ে দাঁড়ানোর পুরো দায়িত্বটা কিন্তু আমার উপরে এসে পড়েছে। একটা সময় পরে বাড়িতে দেরি করে এলে পরে মাও হয়তো আর জিজ্ঞেস করে না কোথায় গিয়েছিলি, কেন গিয়েছিলি, দেরি হলো কেন, এখন বেরোবি না, এখন পড়তে বস, এই কথাগুলো চলে যায় জীবন থেকে। এবং চলে যাওয়ার পরে হঠাৎ মনে হয় যে এত স্বাধীনতা আমাকে বড্ড একা করে দিয়েছে, আমার কাঁধের উপরে তে বড্ড বেশি দায়িত্বের বোঝা চাপিয়ে দিয়েছে, আমি একটু বন্ধনে জড়াতে চাই,
আমি একটু পরাধীন হতে চাই। ভালোবাসার বন্ধনে জড়ালে পারে খানিকটা স্বাধীনতাকে, অবভিয়াসলি ত্যাগ করতে হয়, কিন্তু সেই ত্যাগের একটা অদ্ভুত আনন্দ আছে, সেটা বোঝার মতন ম্যাচিওরিটি ছোটবেলায় ছিল না। তখন বাবা মা হাত ধরে রাস্তা পার করালে হাতটা ছেড়ে দৌড়তে ইচ্ছে করতো, আর এখন হাতটা ধরতে ইচ্ছে করে, কিন্তু ধরার মতন হাত পাওয়া যায় না। তখন ওই দাবা খেলা খেলতে খেলতে কঠিন কঠিন জীবনের মার প্যাচ সেগুলো করতে করতে একটা সময়ের পরে একটা ক্লান্তি আসে, এবং তখন মনের ভেতরে একটা অদ্ভুত ইচ্ছে হয় যে ছেলেবেলার সেই মিষ্টি ইনোসেন্সটা আমি কনসিয়াসলি ফেরত আনি। আই উইল ব্রিং ব্যাক দ্যাট সিম্পলিসিটি, আই উইল ব্রিং ব্যাক দ্যাট ইনোসেন্স, আই উইল কিপ দ্যাট ফ্লেম অফ ইনোসেন্স অ্যালাইভ উইদিন মি উইথ আ কনসিয়াস এফর্ট। ওয়েন আই ওয়াজ নট কনসিয়াস অফ দি ইম্পর্টেন্স অফ ইনোসেন্স, I allowed experience to engulf it. I allowed experience to destroy it. But after going through that phase of complex and dark experience, I realized how valuable innocence was. Now, through imagination, I will move to a higher plane of innocence. Through imagination, or rather, I will imagine there is a child alive within my adult body. And this time, I will never allow that child to die. I will never allow that flame of higher innocence to be choked by the dark forces of experience. Eita holo, bolte paro, the final culmination. কিন্তু টাইগার অ্যান্ড ল্যাম্বে আরও একটা কমপ্লেক্স ফ্যাসেট এসেছে। উনি পরিষ্কার বলছেন যে ঈশ্বর টাইগারকে ক্রিয়েট করেছিলেন, সেই ঈশ্বরই কিন্তু ল্যাম্বকেও ক্রিয়েট করেছেন। আমরা আমাদের হিন্দু ফিলোসফিতে অনেক সময় বলি যে আমাদের শরীরের ভেতরে রয়েছে আত্মা, আর এখানে চতুর্দিকে রয়েছেন পরমাত্মা। পরমাত্মার থেকে আত্মাকে আলাদা করেছে এই দেহ, দিস বডি অফ ফাইভ সেন্সেস। ঠিক সেরকমই দ্য মাইন্ড ইজ ট্র্যাপড উইদিন ইয়র বডি, দ্য সোল ইজ ট্র্যাপড উইদিন ইয়র বডি, অ্যান্ড দের ইজ ইটার্নিটি উইদাউট ইয়র বডি। And this body acts as a kind of a barrier, separating mind from its infinity, separating soul from eternity. So part of infinity, part of the eternity is trapped within the finite construct of your body. Now what do I mean by this? So obviously, the craving to be infinite, the craving to reach out to the eternal is always there within you, number one. Number two, if I think of the creator, think of Lord Shiva, amra Lord Shiva ke duto posture dekhi. Ekta hocche peaceful, in a state of meditation, ar ekta hocche Nataraja, indulging in that chaotic dance of destruction. He is both the destroyer and the preserver. একই রকম করে লর্ড কৃষ্ণকেও দেখছি, তাকে আমরা গোপাল হিসেবেও দেখছি, আবার অ্যাট দ্য সেম টাইম তাকে আমরা কুরুক্ষেত্র যুদ্ধ ভূমিতেও দেখছি। তো এই যে ডুয়ালিটিটা, ঠিক সেরকমই আমরা ক্রাইস্টকে দেখছি অ্যাজ ল্যাম্ব অ্যান্ড অ্যাজ টাইগার। ল্যাম্ব অ্যান্ড টাইগার সবসময় মনে রাখতে হবে
The created is a manifestation of the Creator. Did he who made the lamp make thee? Tiger poem e royeche ron lamp 20 eta royeche ebong ekhane tiger er shonge lamp poem ta ke link kora hocche. Did he who made the lamp make thee? Make ekhi line er moddhe ektai verb er dutu tense dekho, tar mane क्रिएटर आगे लैम्प के बनिए तारपर टाइगर के बनिए आगे इनोसेंस एसे तारपर एक्सपीरियंस एसे एखान थेके आरेकटा इंटरप्रिटेशन आसछे ताहले एखाने टाइगर किन्तु एकटा इविल कन्स्ट्रक्ट नय टाइगर होच्छे क्रिएटरेरई सेई रुद्र मूर्ति क्रिएटर के कखनो कखनो टाइगर होते हय टू डील विथ द फोर्सेस अफ एक्सपिरियन्स टिट फर टैट आछे ना If I am to preserve innocence, if I am to save innocence from the engulfing, dark, hostile, ruthless forces of experience, I need to be a force equivalent to that of the experience. I need to resemble experience. I need to come out of experience to combat experience. To kaji? ইনোসেন্সকে প্রোটেক্ট করার জন্যে ল্যাম্পকে প্রোটেক্ট করার জন্যেই টাইগারকে দরকার কাজে সেখানে আমাদের মনে রাখতে হবে যে এরা কিন্তু একে অন্যকে কমপ্লিমেন্ট করছে এরা কিন্তু অবভিয়াসলি একে অন্যের কন্ট্রাস্ট বললে ভুল বলা হবে সো অবভিয়াসলি একটা জিনিস খুব ক্লিয়ার যে এই দুটো যে ফিগার টাইগার অ্যান্ড ল্যাম্প এই দুটো ফিগারই কিন্তু আলটিমেটলি ক্রাইস্টকে বা গডকে রিপ্রেজেন্ট করছে সো দে আর নট কন্ট্রাস্টিং ফোর্সেস ইউ ক্যান্ট জাস্ট সে দ্যাট দ্য ল্যাম্প রিপ্রেজেন্টস গুডনেস অ্যান্ড ইনোসেন্স হোয়াইল দ্য টাইগার ইজ আ ডায়াবলিক contrary pole in supernature to the divine lamb. তুমি বলতে পারো টাইগার কে এখানে contrary complementary. It's undoubtedly contrary but also complementary. If you really want to know what is God, you need to know both the tiger and the lamb. এই দুটো concept যখন তোমার কাছে clear হবে When you know the meditating Lord Shiva and the Nataraja, when you know the God who fought alongside Arjuna in Mahabharata and the little boy, the naughty boy who created a lot of trouble in Gokula, only then you know Lord Krishna. The same thing applies to Christ. You need to know Christ the tiger and Christ the lamb. To form a substantial, wholesome knowledge of him. And you know him through his creations. He is the one who created both the tiger and the lamb. Now, if the soul is representing a part of eternity, then this contrariness, a contrary state, There is a bit of a tiger and a bit of a lamb even within you. Because you have a part of God within you. You have part of eternity within you. You have part of infinity within you. Tiger poem tar dike ektu takano jak. Amader shomoy jehetu khub limited. Ami khub choto kore introduce korchi. Tiger, tiger burning bright. In the forests of the night, what immortal hand or eye could frame thy fearful symmetry? কয়েকটা জিনিস নোটিস করো আর কে একটা ভীষণই স্পেলিং নেওয়া হয়েছে টি ওয়াই টি আই না বলে টি ওয়াই ইউজ করা হয়েছে প্লে খুব ভালো পেন্ট করতে পারতেন এবং অনেক সময় পার্চমেন্ট পেপারের উপর একটা থ্রি ডি এফেক্ট আনা হতো তখনকার দিনে উনিও সেটা করতেন
প্রথম স্ট্যান্সাতে ঠিক এরকম মনে হচ্ছে, অন্ধকার কালো জঙ্গলের মধ্যে থেকে টাইগারের পুরো ফিগারটা যেন বেরিয়ে আসছে বাইরে, ইট ইজ স্ট্যান্ডিং আউট, একটা লুমিনাস সিমেট্রিক্যাল বডি। সেটা কিন্তু ফরেস্টের সঙ্গে মিলে যাচ্ছে না, ফরেস্টের মধ্যেই রয়েছে সে, কিন্তু স্ট্যান্ড আউট করছে, সে যে আলাদা সেটা বোঝা যাচ্ছে। টাইগার টাইগার বার্নিং ব্রাইট ইন দ্য ফরেস্টস অফ দ্য নাইট, ফরেস্ট অফ দ্য নাইট, ফরেস্টস অফ দ্য নাইট কি রিপ্রেজেন্ট করে? এই পৃথিবী, দিস ওয়ার্ল্ড অফ ডিকে ডেথ, দিস ওয়ার্ল্ড অফ মর্টালিটি, যেটা করাপ্ট, যেটা পলিউটেড। সেখানে টাইগারটা দাঁড়িয়ে আছে, কিন্তু টাইগারটা কিন্তু অন্ধকারে মিলিয়ে যায়নি, ইট ইজ স্ট্যান্ডিং আউট অ্যাজ এ ব্রাইট লুমিনাস বডি। আরও একটা জিনিস নোটিস করো, টাইগারকে বলা হচ্ছে বার্নিং ব্রাইট, এই দুটো অ্যাডজেক্টিভ কিন্তু খুব ইন্টারেস্টিং। বার্নিং ওয়ার্ডটার ভেতরে একটা ডেস্ট্রাকটিভ এলিমেন্ট রয়েছে, একটা কেওটিক এলিমেন্ট রয়েছে, একটা পাওয়ার রয়েছে। ব্রাইটটার মধ্যে একটা ইনক্যান্ডেসেন্স রয়েছে, একটা লুমিনাস এঞ্জেলিক ব্যাপার রয়েছে। কাজে পাওয়ার রুথলেস ফোর্স আর এঞ্জেলিক সিরেনিটি, এই দুটোর একটা অদ্ভুত অক্সিমোরনিক আমরা কম্বিনেশন বার্নিং ব্রাইট এই টার্মটার মধ্যে পাচ্ছি। আবার দেখো, হোয়াট ইমর্টাল হ্যান্ড অর আই, কোন সেই ইমর্টাল হ্যান্ড অর আই, কে সে যে তোমার এই ফিয়ারফুল সিমেট্রিটার একটা ফ্রেমওয়ার্ক তৈরি করেছিল? অবভিয়াসলি গডকে বোঝানো হচ্ছে, গড এতই বৃহৎ, এতই বিয়ন্ড মর্টাল কম্প্রিহেনশন, যে তাকে অ্যাজ আ হোল একটা ইউনিট হিসেবে কল্পনা করার ক্ষমতা মানুষের নেই, কাজেই তার আইসোলেটেড অ্যাসপেক্টস অফ অ্যানাটমির ওপরেতে আমরা ফোকাস করছি। উই আর টকিং অফ দি ইমর্টাল হ্যান্ড অর দ্য ইমর্টাল আই অফ গড, উই আর নট অবভিয়াসলি থিঙ্কিং অফ গড অর ইমাজিনিং গড অর এনভিশনিং গড অ্যাজ আ হোল, বিকজ হি ইজ বিয়ন্ড আর কম্প্রিহেনশন। আবার দেখো, কুড ফ্রেম দাই ফিয়ারফুল সিমেট্রি, সিমেট্রি এই কনসেপ্টটাই খুব ক্লাসিক্যাল। রোম্যান্টিক মানেই হচ্ছে কেওটিক, রোম্যান্টিক মানেই হচ্ছে স্পন্টেনিয়াস, রোম্যান্টিক মানেই হচ্ছে সামথিং দ্যাট ইজ ভেরি ভেরি ওয়াইল্ড, ক্লাসিক্যাল মানেই হচ্ছে সিমেট্রিক্যাল, হারমোনিয়াস, কোহেরেন্ট। কাজে একটা ক্লাসিক্যাল এলিমেন্ট এই রোম্যান্টিক পোয়েমটাতে, রোম্যান্টিসিজম অ্যান্ড ক্লাসিসিজমকে কিন্তু দুটো ওয়াটার টাইট স্লটে আমরা সত্যি ধরে রাখতে পারি না। কিন্তু আবার এই টার্মটার দিকে তাকাও, ফিয়ারফুল সিমেট্রি, সিমেট্রি কথাটা বললে পারে একটা প্লাসিডিটি, একটা পিসফুল একটা সেন্সেশন হয়, সামথিং দ্যাট ইজ হারমোনিয়াস, সামথিং দ্যাট ইজ ভেরি কোহেরেন্ট, ওয়েল অর্কেস্ট্রেটেড। কিন্তু ফিয়ারফুল মানে সামথিং দ্যাট ইজ টেরিফাইং, সামথিং দ্যাট ক্যান রিয়েলি ইনস্টিল টেরর, সামথিং দ্যাট ইজ কেওটিক, অ্যানার্কিক। তাহলে ওই বার্নিং ব্রাইটের মতনই ফিয়ারফুল সিমেট্রি, এটা কিন্তু আবার একটা অক্সিমোরনিক, একটা কন্ট্রাস্টিং দুটো কনসেপ্ট। একটা কোয়েশ্চেন দিয়ে শুরু হচ্ছে, কে সে? এবং এই পুরো পোয়েমটাতে টাইগারকে ক্রিয়েটার কি করে তৈরি করলেন, ক্রিয়েট করলেন, স্টেপ ওয়াইজ সেটা বোঝানো হচ্ছে। প্রথমেই শুরু করা হচ্ছে টাইগারের চোখ কি করে ক্রিয়েট করা হলো, ইন হোয়াট ডিস্টেন্ট ডিপস অর স্কাইজ বার্নড দ্য ফায়ার অফ দাইন আইজ, অন হোয়াট উইংস ডেয়ার হি অ্যাসপায়ার, হোয়াট দ্য হ্যান্ড ডেয়ার সিজ দ্য ফায়ার।
তোমার চোখের যে আগুন, সেই আগুনের সোর্স কি? ঈশ্বর কি আকাশ থেকে, সূর্য থেকে একটা অংশ তুলে এনেছিলেন, নাকি একদম ডাইভ করে একেবারে মাটির তলা থেকে ভলক্যানিক ফায়ার তুলে এনেছিলেন? ডিপস মানে কি? মাটির গহ্বর। সো জাস্ট থিঙ্ক অ্যাবাউট দ্যাট আর্কেক ফ্লাইট। গড ইজ অলমোস্ট রিজেম্বলিং আ প্রোমিথিয়ান ফিগার। প্রোমিথিউসের কথা তোমরা সবাই জানো, হি হ্যাড স্টোলেন ফায়ার ফর দ্য বেনিফিট অফ ম্যানকাইন্ড। তার ছেলে ইকারাস, সে আবার ওয়্যাক্সেন উইংসে ওপরে উঠতে গিয়ে সে অবভিয়াসলি তার ইকারাসেরও খুব খারাপ অবস্থা হয়েছিল, সে পড়ে গিয়েছিল মাটিতে। সো দিস পার্টিকুলার কনসেপ্ট অফ আ রেবেলিয়াস গড, আ কারেজিয়াস গড, দ্য গড অ্যাজ আ ট্রান্সগ্রেসার, সামবডি হু ক্যান রিয়েলি গো বিয়ন্ড হিজ লিমিটস, সামবডি হু ক্যান ইউজ দি এন্টায়ার ইউনিভার্স, দ্য হেভেন অ্যান্ড দ্য হেল, দ্য পোটেনশিয়াল অফ এভরিথিং উইদিন দিস ইউনিভার্স টু ক্রিয়েট ইউ, ইউ আর রিপ্রেজেন্টিং হিম। তাহলে এমন একজন গড যে উড়ে গেল আকাশে, আবার সুইপ করে নেবে এলো ডিপসে, ওশানিক ডেপসে, ভলক্যানিক ডেপসে, দু জায়গা থেকে আগুন এনে কোথায় দিল? তোমার চোখের সকেটের মধ্যে। এবং সেই চোখ জল জল করে এই রাত্রির কালো অন্ধকারের মধ্যেও জ্বলছে। সি ইজ এ উইংড গড, হি ইজ রিপ্রেজেন্টিং, হি ইজ এ প্রোমিথিয়ান ফিগার। And think about the hand. It has the power to grab the sun or the volcano and seize the fire. You know, there are four such. Kita abar dekho, finite ebong infinite er ki sundor ekta juxtaposition. Je light tar kotha bola hocche, je fire tar kotha bola hocche, sei fire ta kintu abar related to infinity, related to heaven, related to hell. But that infinite power is being trapped within the finite socket. Tik jerokom part of eternity is being trapped within your body as your soul, as your mind. Ebar third stanza. And what shoulder and what art could twist the sinews of thy heart? And when thy heart began to beat, what dread hand and what dread feet. Ebare obviously tiger-er heart, tiger-er hand, tiger-er feet, egulor kotha bola hocche, dreadful, terrifying. Heart-er je sinews, tar je muscles gulo bishon strong. Abar dekho isolated aspects of anatomy diye god ke রিপ্রেজেন্ট করা হচ্ছে। অ্যান্ড হোয়াট শোল্ডার অ্যান্ড হোয়াট আর্ট, আবার শোল্ডার অ্যান্ড আর্টের মধ্যে আমরা আবার একটা বাইনারি পাচ্ছি, আবার আমরা ওই অক্সিমোরনিক একটা পেয়ার পাচ্ছি। কেন? শোল্ডার রিপ্রেজেন্ট করছে পাওয়ার, সামথিং দ্যাট গিভস পাওয়ার টু ইয়ার হ্যান্ড, টু ইয়ার আর্ম, একটা ব্রুট পাওয়ার বোঝাচ্ছে, আমাদের কোনো সফিস্ট্রি নেই। ইট ইজ টুইস্টিং দ্য সিনিউস, at a brute power, the muscles of the heart. Okay? And when the heart begins to beat, you have movement in the hand and the feet. But along with the power of the shoulder, there is also a mention of artistry, artifice in the term art. Tale art abar ki represent korche? The refined, sophisticated artistry of God. Because God is not being represented only by brutish power, but also by sophisticated, refined artistry. Abar dekho ekta pairing, beautiful pairing. What the hammer, what the chain, in what furnace was thy brain, what the anvil,
What dead grasp dare its deadly terrors clasp? এখানে গডকে ঠিক মনে হচ্ছে একজন ব্ল্যাকস্মিথ। তাহলে টাইগারের আইজ তৈরি হয়ে গেল, টাইগারের হার্ট তৈরি হয়ে গেল, এইবারে টাইগারের ব্রেন তৈরি হচ্ছে। এবং সেটার জন্যে হ্যামার দরকার, চেন দরকার, ফার্নেস দরকার, অ্যানভিল দরকার, এই সবগুলো কিন্তু ব্ল্যাকস্মিথের শপে পাওয়া যায়। ইট ইজ কল্ড দ্য চেনিং অফ দ্য ইন্টালেক্ট। এটা একটা ভীষণ কমন, চেনিং অফ দ্য ইন্টালেক্ট, আ কমন সিম্বল ইন ব্লেক্স পোয়েট্রি। ইন্টালেক্ট আবার বোঝাচ্ছে ইনফিনিটির একটা পোর্শনকে এই স্কেলিটাল ফ্রেমওয়ার্কটার মধ্যে ট্র্যাপ করা হচ্ছে, চেন করা হচ্ছে, বেঁধে ফেলা হচ্ছে। দ্য ইনফাইনাইট ট্র্যাপড উইদ ইন দ্য ফাইনাইট, দ্য ডেডলি টেরার্স আর বিং ক্লাস্পড বাই দ্য ড্রেড গ্রাস্প অফ দ্যাট ইমমর্টাল ক্রিয়েটর। ইজ আ কারেজিয়াস গড, ইজ আ পাওয়ারফুল গড, ওনলি দেন হি ক্যান ক্রিয়েট আ ডেডলি বিস্ট লাইক দ্য টাইগার। When the stars threw down their spears and watered heaven with their tears, did he smile his work to see? Did he who made the lamb make thee? Starish shonge onek kichuke relate kora hoy Blakean philosophy te. Star jemon Blake er dutu khub interesting work ache, আমেরিকা, দ্য ফ্রেঞ্চ রেভলিউশন, এই ওয়ার্কসগুলোতে স্টারের সঙ্গে রিলেট করা হয়েছে কিংসদের। ব্লেক ওয়াজ রোম্যান্টিক, এবং ব্লেক কোনো অথরিটেরিয়ান বা অথরিটেটিভ পাওয়ার উনি একদম সহ্য করতে পারতেন না। উনি ল গিভারদের খুব হেট করতেন, উনি সেই সব অথরিটেটিভ ফোর্সগুলোকে খুব হেট করতেন যারা কমন পিপলদের এন্ট্র্যাপ করে শুধু রিজন এবং ল দিয়ে। সো রিজন ইনকার্নেট সেপারেটেড ফ্রম ডিভিনিটি, তার একটা ইমেজিস্টিক রিপ্রেজেন্টেশন আমরা পাচ্ছি ইন ইউরিজেন। ইউরিজেন হচ্ছে একটা ফিগার হু ইজ দ্য ল গিভার। সো হি অলওয়েজ ফেল্ট দ্যাট লজ অর ডিকটেটস ইম্পোজড আপন ম্যান ওনলি অন দ্য বেসিস অফ রিজন ফ্রম অ্যাবাভ রুথলেসলি ক্যান রিয়েলি ক্রিয়েট ফরেস্টস অফ নাইট। ফরেস্টস অফ নাইট ক্যান অলসো রিপ্রেজেন্ট repression, ignorance in the negative sense. It can represent corruption, it can represent dictatorship. Jeta against the French Revolution hoyechilo, jeta romantic ideal er prochondo rokomer ekta bolte paro ekta opposite force. So he is imagining that ultimately the tiger god will be able to defeat the stars. Stars can also represent the rebellious angels who accompanied Satan, the defeat of Satan. So the stars can represent the rebellious angels accompanying Satan. The stars can represent the tyrants, the kings who suppress and dominate people with their laws, with their reason. Stars can represent Urizen in obviously in Blakean philosophy. So ultimately the world of experience is created by these stars, and the tiger god, the tiger Christ, is capable of defeating these stars. The stars throwing down their spears and watering the heavens with their tears. Please remember, these tears are not the tears of repentance or remorse. These tears are the tears of anger. And when finally the stars are defeated, God smiles to see his work. His work means the tiger. The tiger has been able to defeat the forces of experience and to rejuvenate the lamb. And then comes that very important question which links this poem with the lamb. Did he who made the lamb make thee? The answer obviously is yes.
In fact, the lamb grows up to become the tiger. That little babe in the manger grows up to become the tiger. Last stanza, first stanza, act a repetition. There are chuttu difference. Tiger, tiger, burning bright, in the forests of the night, what immortal hand or eye dare frame thy fearful symmetry? Prothom stanza, je kudta, সেটা রিপ্লেসড হচ্ছে বাই দ্য ওয়ার্ড ডেয়ার। প্রথম স্ট্যান্সার ফোর্থ লাইনটা ছিল একটা রেটরিক্যাল কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনটার আনসারটাই কোয়েশ্চেনের মধ্যে থাকে। কিন্তু এই কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি একটা কোয়েশ্চেন নয়, ইটস আ ক্রাই অফ ওয়ান্ডার। হোপ টাইগার পোয়েমটার সম্পর্কে একটা বেসিক আইডিয়া তোমাদের হয়েছে। Later we can have a more detailed session on this poem and on Blake's Songs of Innocence and Experience. Take care, everyone.